ছোট্ট বন্ধুরা, আজ আমরা ক্লাস 3 লেসন 4 সেকেন্ড টার্ম এক্সামের জন্য শুরু করব। চলো শুরু করা যাক। নো ইউর বার্ডস অন ইউর মার্ক। এখানে পাখির ছবি দেখতে পাচ্ছি, বা তার বাসা আছে, একটা দুটো বাচ্চা রয়েছে। তারপরে দেখো এখানে রয়েছে লেটস টক, আস্ক ইউর পার্টনার, তোমার বন্ধুকে জিজ্ঞাসা করো। হু ক্যান ফ্লাই ইন দ্য স্কাই। তো এখানটা আমরা উত্তরটা কি লিখব? বার্ড ক্যান ফ্লাই ইন দ্য স্কাই। তারপরে রয়েছে হু হ্যাজ ফিদার্স, বার্ড হ্যাজ ফিদার্স। এখানে পাখিরই ছবি আছে, তার মানে আমরা পাখি নিয়েই গল্পটা পড়ব। তারপর হু হ্যাজ এ বেক, বার্ড হ্যাজ আ বেক, মানে বেক মানে হচ্ছে পাখির এই চঞ্চুটাকে বলা হয়। তো লেটস রিড দ্য পিকক অ্যান্ড দ্য ক্রেয়ন। ময়ূর এবং সারস পাখির একটা গল্প পড়ব। চলো শুরু করা যাক। ওয়ান্স আপন এ টাইম এ পিকক লিভড ইন এ ফরেস্ট বিসাইড এ লেক। বলছে একটি হ্রদের ধারে একটা সময় একটা ময়ূর জঙ্গলে বাস করত। হি ওয়াজ ভেরি প্রাউড অফ হিজ বিউটি। সে তার সৌন্দর্য নিয়ে খুবই গর্বিত ছিল। এভরিডে হি ইউজ টু গো টু দ্য লেক। প্রত্যহ দিন সে সেই হ্রদে যেত। দেয়ার হি লুকড অ্যাট হিজ ওন রিফ্লেকশন ইন দ্য ওয়াটার। জলের মধ্যে সে তার নিজের প্রতিচ্ছবি দেখত। ও হোয়াট আ বিউটিফুল বার্ড অ্যাম আই। আমি কি সুন্দর একটি পাখি। মাই ফিদার্স অ্যান্ড উইংস আর সো বিউটিফুল। আমার পালক ও ডানাগুলি খুবই সুন্দর। হি ইউজ টু সে টু হিমসেলফ। সে প্রতিদিনই এই কথাটা সে নিজেকে বলতো। ওয়ান ডে এ ক্রেন কেম টু লিভ বাই দ্য লেক। একদিন একটি সারস ঝিলের ধারে থাকতে এলো। দ্য পিকক স দ্য ক্রেন। ময়ূরটি সেই সারসটিকে দেখলো। হি মারমার, সে বিড়বিড় করে বলল, এই নিউ ভিজিটার ইজ হেয়ার টু স্টে। একজন নতুন দর্শনার্থী থাকতে এসেছে। আই মাস্ট গো, আমি অবশ্যই যাব। অ্যান্ড ইন্ট্রোডিউস মাইসেলফ, এবং নিজের সাথে পরিচয় করাবো। টু হিম, তাকে। সো দ্য পিকক ওয়াক টু দ্য লেক। তাই সে ময়ূরটি হ্রদের ধারে হেঁটে গেল। দ্য ক্রেন ওয়াজ বিজি দেয়ার। সারসটি সেখানে খুবই ব্যস্ত ছিল। হি ওয়াজ ক্যাচিং ফিশ ফর লাঞ্চ। সে মাছ ধরছিল দুপুরের খাওয়ার জন্য সে মাছ ধরছিল। দ্য প্রাউড পিকক স্প্রেড আউট হিজ কালারফুল ফিদার্স ফর ডিসপ্লে। অহংকারী ময়ূর তার রঙিন পালক দেখানোর জন্য মেলে ধরল। দেন হি সেড, তারপর সে বলল, টু দ্য ক্রেন, সারসটিকে, হ্যালো মিস্টার ক্রেন। হ্যালো মহাশয় ক্রেন। সারস, ওয়েলকাম টু দ্য ফরেস্ট, জঙ্গলে স্বাগতম। আই অ্যাম ইউর নেইবার, আমি তোমার প্রতিবেশী। থ্যাংক ইউ সো মাচ, খুবই ধন্যবাদ মিস্টার পিকক, মিস্টার ময়ূর মহাশয়। দ্য ক্রেন সেড, ক্রেন বলল। দ্য পিকক দেন মকড অ্যাট দ্য ক্রেন। ময়ূরটি তখন সারসকে মজা করার জন্য বলল, হোয়াই ডু ইউ হ্যাভ সাচ কালারলেস ফিদার। তোমার পালক এমন রঙহীন কেন? ইউ লুক সো অর্ডিনারি, তোমাকে খুব সাধারণ দেখায়। দ্য ক্রেন রিপ্লাইড, সারসটি উত্তর দিল, ইয়েস আই ডোন্ট হ্যাভ বিউটিফুল ফেদার্স অ্যান্ড উইংস লাইক ইয়োর্স। আমার তোমার মতো সুন্দর ডানা এবং পালক নেই। বাট আই ক্যান ফ্লাই অ্যাক্রস দ্য লেক উইথ দ্য হেল্প অফ মাই উইংস। কিন্তু আমি আমার নিজের ডানার সাহায্যে এই ঝিল থেকে পেরিয়ে অনেক দূরে উড়ে যেতে পারি। ক্যান ইউর ফিদার্স হেল্প ইউ টু ফ্লাই। কিন্তু তোমার ডানা কি তোমাকে উঠতে সাহায্য করে? দেয়ার ওয়াজ নো রিপ্লাই ফ্রম দ্য পিকক। ময়ূরের কোনো জবাব ছিল না। হি ফিল্ড অ্যাসেন্ট, সে খুব লজ্জিত হলো। অ্যান্ড ওয়েন্ট অ্যাওয়ে, এবং সেই স্থান ত্যাগ করলো। ওয়ার্ড্রোব আছে, দেখো, মারমার মানে বিড়বিড় করে, ইংরেজিতে এটাকে সেড ইন এ ভেরি লো ভয়েস। ইন্ট্রোডিউস পরিচয় করানো। মেক নোন নেইবার প্রতিবেশী। সাম ওয়ান লিভিং নেক্সট ডোর। আর মকড মানে উপহাস করা। মেড ফান অফ মজার চলে কিছু বলা, এরকম কিছু। অ্যাক্টিভিটি 1,
Put T for true and A for false statements in the given boxes. One is done for you. False স্টেটমেন্টের জন্য A আর ট্রু স্টেটমেন্টের জন্য T বসাতে হবে, একটা করা রয়েছে। The crane was catching frogs for lunch. False. The peacock lived by the side of a river. False. The feathers of the crane were colorless. True. The peacock was sorry for his beauty. False. The crane came to live by the lake. True. The peacock felt ashamed at last. True. Activity 2. Fill in the blanks with the words in the help box. One is done for you. হেল্প বক্সে যে শব্দগুলো আছে সেইগুলো দিয়ে শূন্যস্থানটা পূরণ করতে হবে। হেল্প বক্সে যে শব্দগুলো আছে সেগুলো আছে লিভড, ফেল্ট, মিট, মক, টট, উইন্ড। 1 নম্বর, দ্য পিকক ফেল্ট ভেরি প্রাউড অফ হিজ বিউটি। ময়ূর তার নিজের সৌন্দর্য নিয়ে খুবই গর্ব অনুভূত করেছিল। দ্য পিকক লিভড ইন এ ফরেস্ট। ময়ূরটি একটি বনে বাস করত। দ্য ক্রেন টট হিম এ গুড লেসন। সারস পাখি তাকে বেশ উচিত শিক্ষা দিয়েছিল। দ্য পিকক মকড অ্যাট দ্য ক্রেন। ময়ূর সারস পাখিকে দেখে উপহাস করেছিল। দ্য পিকক ওয়েন্ট অ্যাওয়ে অ্যাসেন্ড। ময়ূর লজ্জায় চলে গিয়েছিল। দ্য পিকক মিট এ ক্রেন ইন দ্য লেক বাই চান্স। ময়ূর হ্রদের তীরে হঠাৎ একদিন সারস পাখিটির সাথে সাক্ষাৎ করেছিল। Activity 3. Now look again at the sentences in Activity 2. Put them in the correct order to frame a story. বলছে যে Activity 2 যেটা করলাম সেগুলোকে এবার কারেক্ট অর্ডারে বসাতে হবে। তো প্রথমে হবে দ্য পিকক লিভড ইন এ ফরেস্ট। 2 নম্বরে হবে দ্য পিকক ফেল্ট ভেরি প্রাউড অফ হিজ বিউটি। দ্য পিকক মিট এ ক্রেন ইন দ্য লেক অফ বাই চান্স। দ্য পিকক মকড অ্যাট দ্য ক্রেন। দ্য ক্রেন টট হিম আ গুড লেসন। দ্য পিকক ওয়েন্ট অ্যাওয়ে অ্যাসেম্ড। অ্যাক্টিভিটি 4, এখানে দুটো ছক আছে, লিখেছে ওয়ার্ড এন্ডিং উইথ ইডি, মানে যে ওয়ার্ডগুলো ইডি দিয়ে শেষ হচ্ছে সেই ওয়ার্ড একদিকে লিখতে হবে, আর যে ওয়ার্ডগুলো ইডি দিয়ে শেষ হচ্ছে না সেই শব্দগুলো আবার অন্য সাইডে লিখতে হবে। তো প্রথমে এই দিকে আমরা ইডি যুক্ত শব্দ লুকড, লিভড, ইউজড, মারমার্ড, ওয়াকড, রিপ্লাইড, আর ওয়ার্ড এন্ডিং উইদাউট ইডি সেদিকে আছে কেম, স, স্প্রেড, সেড, ফেল্ট, ওয়েন্ট। Write 6 words of your own. Remember the words should end with ed. One has been done for you. 6টা শব্দ লিখতে হবে যেটা তোমার নিজের ভাষার, যেই শব্দগুলো শেষে ইডি যোগ থাকবে। তো হেল্পড সাহায্য করেছিল, লুকড তাকিয়েছিল, লিভড পাস করেছিল, ওয়াকড হেঁটেছিল, রিপ্লাইড উত্তর দিয়েছিল, ইউজড ব্যবহার করেছিল।